কি খাবার খাবো এই ডিটেলসে আমি একটা সেপারেট ভিডিও বানাচ্ছি। এই ভিডিওতে আমি শ্বাসকষ্ট নিয়ে কিছু বলছি না। যাদের শিশুদের শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, যারা শ্বাসকষ্ট নিয়ে ভুগছো, তাদের বলবো যে আমার আপকামিং যে ভিডিওগুলো আসছে সেগুলোতে একটু চোখ রাখো এবং শ্বাসকষ্টের ভিডিওটা অবশ্যই দেখো, তার থেকে তোমরা উপকৃত হবে। আমার এই ভিডিওটা যদি আজকে তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। কোনো রকম সমস্যা হলে সেটাও কমেন্টে জানিও, আমি রিপ্লাই করব। আর আজকের ভিডিওটা প্লিজ সকলের কাছে শেয়ার করে দাও, কারণ এই সমস্যার সর্দি কাশি ঠান্ডা লাগা এই ওয়েদার চেঞ্জের জন্য যেটা হচ্ছে সেটা কিন্তু ঘরে ঘরে মারা ভুগছে। তো ভিডিওটা শেয়ার করলে মায়েদেরও অনেকটা উপকৃত হবে এবং বাচ্চারাও কিন্তু ঘরোয়া পদ্ধতিতে ঘরে অনেকটা রিলিফ পাবে। তাই অনুরোধ করছি শেয়ার করো ভিডিওটা। আর খুব তাড়াতাড়ি তোমাদের নেক্সট ভিডিও আসছে, অনেকদিন বাদে ভিডিও ছাড়লাম তার জন্য সত্যিই দুঃখিত। ভালো থেকো তোমরা, আজকের মতো যাচ্ছি, টাটা।